হে প্রভু বিনাকি শঙ্কর, তুমি আমাকে বলে দাও প্রভু আমি এখন কি করিব, তুমি বলে দাও। আমার এত বড় বিশাল সাম্রাজ্য নেই, একটি পুত্র কিংবা কন্যা বলতে পারো প্রভু কাকে বসাবো আমার এই রাজ সিংহাসনে, কে হবে রাজ্যের রাজা, কার নামে করিব আমি রাজ্য অভিষেক, তুমি আমাকে বলে দাও প্রভু, তুমি আমাকে বলে দাও। আমি যখন রাজপ্রাসাদ হতে রাজ অন্তপুর মাঝে যাই, আমার প্রজাবর্গ আমাকে দেখে বলে ওই যে আটকুল রাজা আসছে, আটকুল রাজার মুখ দেখা মহাপাপ। না, এমন কথা শোনাও মহাপাপ, ওই যে অদূরে দেখা যায় মহাসমুদ্র, ওই সমুদ্রের বাড়িতে আমি আমার প্রাণ দেব বিসর্জন। নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ, নম নম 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 নারায়ণ, নারায়ণ নম নম নারায়ণ, নম নম নারায়ণ, নম নারায়ণ, নম নারায়ণ, নম শ্রীহরি, নম নারায়ণ, নম শ্রীহরি, নম নারায়ণ, নম শ্রীহরি, নম নম প্রভু নারায়ণ। রাজন শুনিতে চাও দেবর্ষি, আমার এত বড় বিশাল সাম্রাজ্য নেই, একটি পুত্র কিংবা কন্যা বলতে পারো দেবর্ষি, কাকে বসাবো আমার এই রাজ সিংহাসনে, কে হবে এই রাজ্যের রাজা, কার নামে করিব আমি রাজ্য অভিষেক। রাজন নেই কন্যাদি পুত্র সন্তান, তাই বিষণ্ন বদনখানি সমুদ্রের বাড়িতে বিসর্জন দিচ্ছ, চিন্তার কোনো কারণ নেই রাজন, এই মুহূর্তে তুমি করো পুত্রশ্রী যজ্ঞ, পুত্রশ্রী যজ্ঞ করিলে কন্যাদি পুত্র সন্তানে তুমি সিদ্ধি লাভ পাবে রাজন। কি বললে পুত্রেষ্টি যজ্ঞ করতে? হ্যাঁ রাজন, বহুবার করেছি পুত্রেষ্টি যজ্ঞ কিন্তু হইয়াছে বিফল, আজ বলছো পুত্রেষ্টি যজ্ঞ করতে। আচ্ছা দেবর্ষি, এই যজ্ঞের আহতি দেবেন কে দেবর্ষি? রাজন এই পুত্র শ্রীযজ্ঞের আহুতি দেবে প্রজাপতি ব্রহ্মা। ব্রহ্মা? হ্যাঁ রাজন। বেশ দেবর্ষে, পুত্র শ্রীযজ্ঞের আয়োজন আমি করছি, কিন্তু স্বর্গের যত দেবতা এবং মনে ঋষি গণে নিমন্ত্রণের ভার আমি তোমার উপরে দিলাম দেবর্ষে। রাজন স্বর্গের দেবতা মনে ঋষি গণের নিমন্ত্রণের ভার আমি মাথা পেতে গ্রহণ করলাম, এই মুহূর্তে তুমি যাও পুত্র শ্রীযজ্ঞের আয়োজন করতে, আর আমি আমার প্রভুর গুণগানে গাইতে গাইতে যাবই স্বর্গপুর মাঝে। এসো দেবর্ষি। নম নম নারায়ণ, নম নম নারায়ণ, নম নম নারায়ণ, নম নম নারায়ণ, নম নম নারায়ণ। যে প্রত্যেষ্টি যজ্ঞের আয়োজন করিয়াছি না, আসুন দেবর্ষি, আসুন প্রজাপতি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আসুন 33 কোটি দেবতাগণ,
আমার যজ্ঞের আহুতি দেবে। আমি আমার যজ্ঞ শুরু করছি। ॐ नमः ब्रह्माय नमस्तुते नमो नमः। ॐ नमः ब्रह्माय नमस्तुते नमो नमः। ॐ नमः ब्रह्माय नमस्तुते नमो नमः। ॐ रक्तवर्णं चतुर्भुजं द्विभुजं अक्षोशुक्लकमण्डलधरं हंसारुढब्रह्मानं ध्योनमाभय। ॐ रक्तवर्णं चतुर्भुजं द्विभुजं अक्षोशुक्लकमण्डलधरं हंसारुढब्रह्मानं ध्योनमाभय। ॐ रक्तवर्णं चतुर्भुजं द्विभुजं अक्षोशुक्लकमण्डलधरं हंसारुढब्रह्मानं ध्योनमाभय। ॐ ब्राह्मण देवाय गोब्राह्मण हिताय च जगद्धिताय गोविन्दाय श्रीकृष्णाय नमस्तुते नमो नमः। ॐ ब्राह्मण देवाय गोब्राह्मण हिताय च जगद्धिताय गोविन्दाय श्रीकृष्णाय नमस्तुते नमो नमः। ॐ ब्राह्मण देवाय गोब्राह्मण हिताय च जगद्धिताय गोविन्दाय श्रीकृष्णाय नमस्तुते नमो नमः। ॐ नारायणं नमस्कृत्य नरस्यैव नरोत्तमं देवीं सरस्वतीश्चैव व्यासं ततो जयो मुदीरयेत्। ॐ नारायणं नमस्कृत्य नरस्यैव नरोत्तमं देवीं सरस्वतीश्चैव व्यासं ततो जयो मुदीरयेत्। ॐ नारायणं नमस्कृत्य नरस्यैव नरोत्तमं देवीं सरस्वतीश्चैव व्यासं ततो जयो मुदीरयेत्। ॐ नमः शिवाय नमस्तुते नमो नमः। ॐ नमः शिवाय नमस्तुते नमो नमः। ॐ नमः शिवाय नमस्तुते नमो नमः। ॐ नमस्तुभ्यं विरूपाक्ष नमस्ते दिव्यचक्षुष नमो पिनाकहस्तय वज्रहस्तय वै नमो नमः। नमो त्रिशूलहस्तय दण्डपाशंशिपनाय ॐ त्रैलोक्यनाथाय भूतनाङ्गपतये नमो नमः। ॐ नमः शिवाय शान्ताय कारुण्याय हेतवे निवेदय चात्मनाय सङ्गते परमेश्वर। ॐ नमस्तुभ्यं विरूपाक्ष नमस्ते दिव्यचक्षुष नमो पिनाकहस्तय वज्रहस्तय वै नमो नमः। नमो त्रिशूलहस्तय दण्डपाशंशिपनाय ॐ त्रैलोक्यनाथाय भूतनाङ्गपतये नमो नमः। ॐ नमः शिवाय शान्ताय कारुण्याय हेतवे निवेदय चात्मनाय सङ्गते परमेश्वर। ॐ नमस्तुभ्यं विरूपाक्ष नमस्ते दिव्यचक्षुष नमो पिनाकहस्तय वज्रहस्तय वै नमो नमः। नमो त्रिशूलहस्तय दण्डपाशंशिपनाय ॐ त्रैलोक्यनाथाय भूतनाङ्गपतये नमो नमः। ॐ नमः शिवाय शान्ताय कारुण्याय हेतवे निवेदय चात्मनाय सङ्गते परमेश्वर। ॐ नमः शिवाय सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वत्र साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते नमो नमः। सृष्टि स्थिति विनाशनं शक्तिभूते सनातनी गुणाश्रये गुणामये नारायणी नमस्तुते नमो नमः। शरणागत दिनार्त शरणागत दिनार्त नारायणी सर्वबाधा प्रशमनं त्रैलोक्यस्य अखिलेश्वरी एवमेव तं कार्यं अस्मद् वैरे विनाशनं त्रिशूलचन्द्रधरे महावृषभ वाहिनी माहेश्वरी स्वरूपेण नारायणी नमस्तुते नमो नमः। हंसयुक्त विमानस्ते ब्रह्मनिरूपधारिणी कौशम्बखरिके देवी नारायणी नमस्तुते नमो नमः। शङ्ख चक्र गदा चक्र गृहीत परमायुधे कौशिद वैष्णवी रूपे नारायणी नमस्तुते नमो नमः। नृसिंह रूपेण ग्रेण हन्तुं दैत्य कृतधमे तैलक्य त्राण सहिते नारायणी नमस्तुते नमो नमः। कीर्तिनि महावज्रे सहस्रनयन जले विप्रपान हरचन्द्रे नारायणी नमस्तुते नमो नमः। রাজন আপনার যজ্ঞ সুসম্পূর্ণ হয়েছে, কুমণ্ডলী বানিয়ে ওই যজ্ঞ শীতল করুন। বেশ দেবর্ষী
স্মৃতি জানিল ভবানী। আজ আসিলেন মাতা এই অবনী ধূমাবতী আবির্ভাব তুমি আমাকে পিতা পিতা বলে ডাকছো, সত্য করে দাও তব পরিচয়। ওগো পিতা, তোমার যোগ্যে শেষকালে শেষ তো আহত হইয়াছে আমার জন্ম, তাই তুমি আসতে হলে আমার জন্মদাতা পিতা। আমার যোগ্যের সমাপ্ত কালে যোগ্যের শেষ ধোয়া হতে তোমার জন্ম, যখন আমি তোমার নাম দিলাম দেবী ধূমাবতী। আমি যদি দেবী হই তাহলে না আমার দেখে সবাই ভয়ে পালিয়ে যাবে, কি বা দেব আমার জন্য ভক্তি বস পারুক পিতা, এই বিভৎস রূপে আমি তো দেবী হতে পারি না পিতা। জানি মা জানি, বিভৎস রূপ নিয়ে যখন ভক্ত মণ্ডলীর কাছে যাবে, পূজা দেয়া দূরে যাক, তারা তোমাকে দেখে ভয়ে আতঙ্কে শেউরে উঠবে। তাই আমার এই কমণ্ডলীর বাড়ি আমি তোমার গায়ে ছিটিয়ে দিলাম, আজ থেকে তুমি হবে অতীব সুন্দরী। আর শোনো মা, ওই সুন্দরী রূপের নাম দিলাম দেবী শীতলা। এই যে জীবনে আরো মহা আনন্দ পিতা, আজ থেকে আমি হয়ে গেলাম দেবী শীতলা। কিন্তু পিতা বলতে পারো আমি তো দেবী, আমার কি বা শক্তি আছে পিতা? শক্তি শোনো মা, 64 মন্ত্র পড়ে আমি যজ্ঞ শুরু করেছি পিতা, তাই আজ থেকে তুমি হবে 64 ব্যাধির জননী। আজ আমার জীবনে মহা আনন্দ পিতা, আমি আস্তে হয়ে গেলাম ওই 64 রোগ ব্যাধির জননী। পিতা বলো মা, আমি তো দেবী, আমি কি চাই জানো পিতা? কি চাও? আমি চাই সকল দেবতার মতো পূজা পেতে এই ধরিত্রী বুকে। না মা, মদে মত্ত মানব গণ কে বা ভগ্নী কে বা মাসি কে বা পিসি, কেউ কাউকে মানে না, তাই বলছি তোমাকে ও কেউ মানবে না মা, ওই পরিকল্পনা তুমি ত্যাগ করো মা। এই মদে মর্তের মানব গণ কে বা মাসি কে বা ভগ্নী কে বা পিসি কাউকে মেনে না চলো, আমাকে তো মেনে চলতে হবে পিতা, তা না হলে আমি ধরিত্রী বুকে যে মা হতে পারবো না পিতা। বেশ মা, একান্তই যখন আমার কোনো কথা শুনবে না, এই নিয়ে যাও মা আমার যজ্ঞের মটর মশার গলায়। এই মটর মশার কলাই নিয়ে মর্ত লোকে করিবে মহোৎসব, তাও দেখা দেখি মর্তের মানব গণ এবং স্বর্গের যত দেবতাগণ তোমাকে দেবী বলে করিবে স্বীকার।
হয়েছে অপূর্ব পিতা কিন্তু পিতা এই মন্ডল বসুর মালাই যখন না আমি এই মর্তপুর মাঝে সবার আমি সবার দিকে ছড়িয়ে দেবো না সবাই যে কত রোগে আক্রান্তিত হবে তখন আমি কি করবো পিতা মা গো আমি তোমার হস্তে তুলে দেবো আমার এই যজ্ঞের শেষ জামর মা তোমার হস্তে তুলে দেবো আমি রৌপ্য ঝাড়ু ঝাড়ু দিয়ে তুমি কড়াইগুলো একত্র করে নেবে মা ঝাড়ু দিয়ে কড়াইগুলো কুড়ি একত্রিত করে নেবো কিন্তু পিতা কড়াইগুলো নোংরা পরিণত হলে তখন কি করব তখন তোমার হস্তে তুলে দেব আমি স্বর্ণকুলা এই যে অপূর্ব সুন্দর পিতা ওই কড়াইগুলো যখন পরিষ্কার করে নেব তখন তাদের রাখবো কোথায় এই নাও মা কুম্ভকলশ কুম্ভকলশের মধ্যে রেখে দেবে মা তোমার স্থান এবার তোমার তো কি উপযুক্ত স্থান দিতে হবে তোমার স্থান দিলাম ওই নির্জন রূপক পর্বত কোন পিতা কি কোন পত্রিকে দিয়েছে কন্যাদি সন্তান ওই যে দেখো মা আমার আরাধ্য দেবতা শঙ্কর যোগাসনে রয়েছে বসিয়া পিনাকি শঙ্করের কাছে গিয়ে গায়ে মনোবাক্যে বলিবে ওগো ফুল্লতাহ কন্যাদি সন্তান দান করো বিনাকি শঙ্কর তোমাকে কন্যাদি সন্তান দান করবে তবু আজ্ঞাপত যাইব সেই কৈলাসপতি মহেশ্বরের কাছে কিন্তু বলতে পারো পিতা পথে যেতে যদি কেহ আমায় জিজ্ঞাসা করে আমি কার কন্যা কিবা পরিচয় আমি কি পরিচয় দেব তাদের কাছে মা গো পথে যেতে যদি কেহ জিজ্ঞাসা করে তুমি বলিবে নহুষের যজ্ঞস্থলে ব্রহ্মার সৃজিত মানস কন্যা বিধি তোমার নাম দিয়েছে দেবী শীতলা বেশ পিতা বেশ জীবনে মহা আনন্দ পেলাম কিন্তু পিতা বলতে পারো আমি তো দেবী আমি কি পাবো চারিযুগ পূজা পিতা হ্যাঁ মা পাবে চারিযুগ পূজা স্বর্গ মর্ত পাতাল সবাই কি আমার চরণ দেবী ভক্তি পুষ্পার্ঘ হ্যাঁ মা মর্তের মানবগণ এবং স্বর্গের দেবতাগণ তোমাকে দেবী বলে করিবে সীতা বেশ পিতা পিতা একটা কথা জানতে মনে বড় বাসনা জাগে বলো পত্নি কি বা কথা পুত্রের সবচেয়ে মহাগুরু কে হলো পিতা তার জন্মদাতা পিতা মাতা হ্যাঁ পুত্রি তাহলে পিতা আজ আমি প্রথমে পূজা পেতে চাই তোমার শীতলা পুত্রি হয়ে পিতার হস্তে লইতে চাও পুষ্পাঞ্জলি জানিব আমি অভিষেক পিতা তোমার মূর্তি হইবে না বিসর্জ তোমার মূর্তি থাকিবে নিম্ন বট বৃক্ষ তলে গগন মণ্ডল হতে যত কাক পক্ষে কীট পতঙ্গ উড়িয়া যাবে সবাই তোমার গাত্রে করিবে মন্ত্র শান্ত হও মা মনে যখন আশা জাগিয়াছে দেব পিতা হয়ে পুত্রের চরণে দেব আমি ভক্তির পুষ্পাঞ্জলি মাগ তুমি তোমার দেবী মূর্তি ধারণ করো আর যে মূর্তি তোমার চরণে দেব ভক্তির পুষ্পাঞ্জলি মর্তের মানবগণ এবং স্বর্গের দেবতাগণ সবাই সেই মূর্তি তোমার চরণে দেবে
ভক্তের পুষ্পাঞ্জলি। আমায় মনে আসা তুমি পূর্ণ করো পিতা। ओं शीतलत्तं जगत माता ओं घटकन्नं जगत पिता ओं शीतलत्तं जगत हत्ये मा शीतल देवी नमस्तुते नमो नमः। ओं शीतलत्तं जगत माता ओं घटकन्नं जगत पिता ओं शीतलत्तं जगत हत्ये मा शीतल देवी नमस्तुते नमो नमः। ओं शीतलत्तं जगत माता ओं घटकन्नं जगत पिता ओं शीतलत्तं जगत हत्ये मा शीतल देवी नमो नमः। জাগো তুমি শপিং হারি ও বস্ত্র পুরানি তুমি কইলা শপিং।